হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম করছি নতুন একটি ভিডিওতে। আর বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেক সুন্দর সুন্দর ভেহিকেলস রয়েছে। আর ভেহিকেলসগুলো কিন্তু এখন আমি তোমাদের সামনে অ্যাসেম্বল করে দিব। তো গাইস, লেটস গো। তো বন্ধুরা, আমরা প্রথমে যে ভেহিকেলসটি তোমাদের সামনে অ্যাসেম্বল করতে যাচ্ছি সেটা হচ্ছে অনেক সুন্দর একটি নাইস কালারফুল ভেহিকেলস। আর বন্ধুরা, প্রথমে যে ভেহিকেলসটি নিব সেটা হচ্ছে একটি ড্রাম ট্রাক। ওয়াও, একটি মিনি ড্রাম ট্রাক। আর বন্ধুরা, এটাকে আমরা এখন অ্যাটাচ করব। তো এর কিন্তু আমরা দেখতে পাচ্ছি 4টি হুইল রয়েছে, তো সামনের হেড রয়েছে। তো এখানকার যে ড্রামটা সেটা মিচিং রয়েছে। তো এই ড্রামটাকে আমরা এখন অ্যাটাচ করে দিব কালেক্ট করে। দেন এইটা আমরা হাতে নিয়ে ফেলেছি ড্রামটা, দেখতেই পাচ্ছ। ওয়াও, ইয়েলো কালারের মধ্যে অনেক সুন্দর। তো ফ্রেন্ডস, আমরা এইটাকে কিন্তু অনেক সুন্দরভাবে অ্যাটাচ করে দিচ্ছি। ওহো হো হো হো। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ অনেক সুন্দর নাইস কালারফুল গর্জিয়াস লুক বন্ধুরা। ওয়াও ফ্রেন্ডস, দেখো নাইস কালার গর্জিয়াস লুক একটি ড্রাম ট্রাক। আর ফ্রেন্ডস, এইটাকে কিন্তু আমরা অ্যাটাচ করে রেখে দিয়েছি। দেন বন্ধুরা, তারপরের যে ভেহিকেলসটি নিব সেটা হচ্ছে আরও সুন্দর এবং নাইস কালার। তো দেখতেই পাচ্ছ এই পাশ থেকে নিব হচ্ছে একটি অনেক সুন্দর একটি নাইস কালারফুল একটি জাম্পার কার। আর দেখতেই পাচ্ছ এর কালার কম্বিনেশনটা কত সুন্দর। তো ফ্রেন্ডস, এর কিন্তু রয়েছে 4টি হুইল এবং এটা রয়েছে পিছনেরটা, এটা হচ্ছে একটি স্প্রিং হুইল। আর ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ এর রয়েছে কিন্তু 4টি সিট রয়েছে। আর এর বাম্পারটা তোমরা দেখতে পাচ্ছ অসাধারণ। তো বন্ধুরা, এখানে কিন্তু একটি এক্সট্রা হুইল রাখার জন্য একটি ফ্রেম করা হয়েছে। তো এটা কিন্তু একটা এক্সট্রা হুইলের জায়গা রাখা হয়েছে। তো ফ্রেন্ডস, এটার কোনো মিচিং নেই। তো বন্ধুরা, এটাকে জাস্ট তোমাদের সাথে আমি ইন্ট্রোডিউস করানোর জন্য এনেছি। তো ফ্রেন্ডস, এটাকে আমরা এখন এই পাশে রেখে দিব। তো এভরিওয়ান, তারপরে যে ভেহিকেলসটি আমরা তোমাদের সামনে অ্যাসেম্বল করতে নেব সেটা হচ্ছে অনেক সুন্দর একটি নাইস কালারফুল একটি ভেহিকেলস। আর এইটা বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু একটি 3D স্পাইডারম্যানের লোয়ার পার্ট। আর ফ্রেন্ডস, কত সুন্দর ক্যাবলস তোমরা দেখতে পাচ্ছ, রয়েছে মোটর, রয়েছে স্পিকার, আরও রয়েছে অনেক সুন্দর সার্কিট ব্রেকার। ওয়াও গাইস, দেখো নাইস কালারফুল গর্জিয়াস লুক কিন্তু একটা অনেক সুন্দর 3D স্পাইডারম্যানের লোয়ার পার্ট। তো ফ্রেন্ডস, এটাকে আমরা এখানে রেখে দিব। দেন তারপরে যে এই 3D স্পাইডারম্যানের যে আপার পার্টটা, সেই আপার পার্টটাকে আমরা হাতে নিয়ে ফেলেছি। তোমরা দেখতে পাচ্ছ নাইস কালারফুল গর্জিয়াস লুক রয়েছে কিন্তু এই আপার পার্টের। আর দেখতে পাচ্ছ কত সুন্দর একটি ভেহিকেলস। ওয়াও। তো এভরিওয়ান, আমরা কিন্তু এটাকে এখন অ্যাটাচ করে দিব। দেন আমরা এটাকে অ্যাটাচ করে দেই, পয়েন্টে পয়েন্টে বসিয়ে অ্যাটাচ করে ফেলেছি। দেন এর যে স্ক্রুগুলো রয়েছে সেই স্ক্রুগুলোকে দিয়ে আমরা এটাকে টাইট করে ফেলবো। তো এভরিওয়ান, আমরা পিছনে একটি স্ক্রুকে এইখানে বসিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ, এবং সামনে স্ক্রুটাকেও এখানে বসিয়ে দিব। তো আমাদের যে স্ক্রু ড্রাইভারটা রয়েছে সেটাকে দিয়ে এগুলোকে টাইট করে ফেলবো। তো দেখতেই পাচ্ছ এভরিওয়ান, অনেক সুন্দরভাবে কিন্তু আমরা এটাকে অ্যাটাচ করে ফেলেছি। তো এটাকে কিন্তু আমরা এখানে রেখে দিব। দেন তারপরে যে ভেহিকেলসটা নিব, তো বন্ধুরা, তারপরে যে ভেহিকেলসটা আমরা হাতে নিয়েছি সেটা হচ্ছে একটি নাইস কালারফুল গর্জিয়াস লুক একটি স্পোর্টস মোটর বাইক। আর বন্ধুরা, এটাকে কিন্তু আমরা এখন অ্যাটাচ করে দিব। তো তোমরা দেখতেই পাচ্ছ এর কিন্তু রয়েছে 2টা হুইল মিচিং। জাস্ট এর হুইলটাকে আমরা কালেক্ট করে এইটার সাথে আমরা অ্যাটাচ করে দিব। তো এভরিওয়ান, তোমরা দেখতেই পাচ্ছ অসাধারণ কিন্তু এই হুইল মিচিংগুলোকে কিন্তু আমরা এখন একটা একটা করে এইখানে বসিয়ে দিব। এবং সামনের হুইলটার যে ডিস্কটা রয়েছে সেইটাকে এখানে বসিয়ে দিয়ে আমরা এইখানে অ্যাটাচ করে দিব। তো বন্ধুরা, আমরা কিন্তু 2টা হুইলকেই অনেক সুন্দরভাবে অ্যাটাচ করে ফেলেছি। দেন এর যে স্ক্রুগুলো রয়েছে সেই স্ক্রুগুলো স্ক্রু হোলের মধ্যে দিব এবং এটাকে টাইট করে দিব। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু অনেক সুন্দরভাবে এটাকে বসিয়ে দিয়েছি এবং আমাদের স্ক্রু ড্রাইভার দিয়ে এটাকে টাইট। তো বন্ধুরা, আমরা কিন্তু এই স্পোর্টস মোটর বাইককে অনেক সুন্দরভাবে এটাকে অ্যাটাচ করে ফেলেছি। দেনে আমরা এটাকে এখানে রেখে দিব। তো গাইস, তারপরে যে ভেহিকেলসটি নিব সেটা হচ্ছে একটি অনেক সুন্দর একটি ফানি মডেলের হেলিকপ্টার। আর দেখতেই পাচ্ছ এটা কিন্তু অনেক সুন্দর একটি ফানি মডেলের হেলিকপ্টার। আর পিছনের চাকাটা কিন্তু অনেক সুন্দর স্প্রিং হুইল রয়েছে। সামনের যে একটা রয়েছে পাচ্ছ, এর যে ছোট বড় 4টি পাখা দেখতে পাচ্ছি। ওয়াও ফ্রেন্ডস, অনেক সুন্দর একটি হেলিকপ্টার। তো আমরা এটাকে এখানে রেখে দিয়েছি। দেন তারপরে যে ভেহিকেলসটা নিব সেটা হচ্ছে অনেক সুন্দর একটি নাইস কালারফুল ভেহিকেলস। আর দেখতেই পাচ্ছ এর যে পুলিশ কারটা রয়েছে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটি ফানি মডেলের পুলিশ কার। আর এর রয়েছে কিন্তু অনেক সুন্দর সাইলেন্স বাতি রয়েছে, স্পিকার, আর অনেক সুন্দর কালার কম্বিনেশন করা এই ভেহিকেলসটি। তো দেখতেই পাচ্ছ নাইস কালারফুল গর্জিয়াস লুক। ওয়াও। তো এই পুলিশ কারটাকে কিন্তু আমরা অলরেডি এখানে রেখে দিব। দেন এই পাশ থেকে কিন্তু আমরা নিব হচ্ছে একটি পুলিশ কারের লোয়ার পার্ট। তো বন্ধুরা, আমরা কিন্তু এটাকে এখানে অ্যাটাচ করে দিব। তো পয়েন্টে পয়েন্টে বসিয়ে জাস্ট পুশ করে দিব। এইটাকেও একই রকমভাবে এখানে বসিয়ে দিব, দেন পুশ করে দিব।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দরভাবে কিন্তু আমরা এই পুলিশ কারটাকে এই লোহার পার্টটাকে অ্যাটাচ করে ফেলেছি। তো 4টি হুইল মিচিং ছিল, হুইলগুলোকে অ্যাটাচ করে দিয়েছি এবং আমরা এখন এটাকে পয়েন্টে পয়েন্টে বসিয়ে দিব। তো গাইজ দেখতে পাচ্ছ অনেক সুন্দরভাবে কিন্তু আমরা এটাকে অ্যাটাচ করে ফেলেছি এবং এর যে স্ক্রুগুলো রয়েছে এটাকে আমরা জাস্ট পয়েন্টে পয়েন্টে বসিয়ে দিব। স্ক্রু হোলের মধ্যে কিন্তু আমরা স্ক্রুগুলোকে দিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো গাইজ দেখতেই পাচ্ছ আমরা কিন্তু এই ফানি মডেলের পুলিশ কারটাকে অলরেডি অ্যাটাচ করে ফেলেছি। দেন আমরা এটাকে এখানে রাখবো। তো বন্ধুরা তারপরে যে ভেহিকেলসটি নিব সেটা হচ্ছে একটি ট্যুর বাস। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর গ্রিন এবং ব্ল্যাকের সাথে কালার কম্বিনেশন করা একটি ট্যুর বাস। আর এটাকে কিন্তু অলরেডি আমরা এখন, তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দরভাবে কিন্তু আমরা একটি ট্যুর বাসকে কালেক্ট করে ফেলেছি। আর এর যে কালার কম্বিনেশন তোমরা দেখতে পাচ্ছ গ্রিন এবং ব্ল্যাকের সাথে অনেক সুন্দর কালার কম্বিনেশন করা। আর বন্ধুরা এর লোয়ার পার্টটা কিন্তু আমাদের ফ্রেমের বাইরে রয়েছে, তো এটাকে আমরা নিয়ে এসেছি। ওয়াও সারপ্রাইজ! তো গাইজ দেখতেই পাচ্ছ আমরা কিন্তু এটাকে নিয়ে এসেছি এবং জাস্ট পয়েন্টে পয়েন্টে ঘাটে ঘাটে বসিয়ে দিব। তো যখন দেখতেই পাচ্ছ আমরা কিন্তু অলরেডি এটাকে পয়েন্টে পয়েন্টে বসিয়ে দিচ্ছি। ওয়াও ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ এই গ্রিন কালারের কিন্তু এই ট্যুর বাসটা অনেক সুন্দর। তো দোস্তরা আমরা কিন্তু এটাকে এইখানে রেখে দিব। তো এভরিওয়ান তারপরে যে ভেহিকেলসটা নিব সেটা হচ্ছে আরও সুন্দর একটি স্কুটি। আর বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ ইয়েলো কালারের মধ্যে কিন্তু নাইস কালারফুল একটি স্কুটিকে কিন্তু আমরা অলরেডি কালেক্ট করে ফেলেছি। আর দেখতেই পাচ্ছ এর কিন্তু রয়েছে অনেক সুন্দর সুন্দর হুইল। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এর কিন্তু হুইল মিচিং রয়েছে, এর সিটটা মিচিং রয়েছে। তো বন্ধুরা এর হুইলটাকে আমরা প্রথমে অ্যাটাচ করব।